কাশিদাসী মহাভারত আদি পর্ব ৬৫ পাণ্ডুরাজার মৃত্যু ও মাদ্রীর সহমরণ। সুখেতে থাকেন রাজা পুত্রের সহিত। ঋতুরাজ বসন্ত হইল উপনীত। বসন্তকালেতে বন হইল শোভিত। নানা বৃক্ষগণ সব হইল পুষ্পিত। পলাশ চম্পক আম্র অশোক কেশর। পারিভদ্র কেতকী করবী পুষ্পবর। হৃদে আনন্দিত পাণ্ডু দেখিয়া কানন। গহন নিকুঞ্জ বনে করেন ভ্রমণ। কুন্তীসহ পুত্রগণে রাখিয়া মন্দিরে। মাদ্রীসহ ভ্রমে রাজা অরণ্য ভিতরে। রাজার সহিত মাদ্রী কুন্তী নাহি জানে। গহন কানন মধ্যে ভ্রমে দুই জনে। সঙ্গেতে যুবতী ভার্যা বসন্ত পবন। বিমোহিত হইল যে তাহে প্রাণমন। মদনের স্বরে হইল অবশ রাজন। শোভনে মাদ্রীর রূপ করে নিরীক্ষণ। বিকচ কমল সম সুচারু বদন। শ্রবণে পরশে চারু পঙ্কজ নয়ন। যুগল দারিম্ব সম দুই পয়োধর। বিপুল নিতম্বভারে গমন মন্থর। কোমল মধুর ভাসে বরিশয়ে শোধা। নির্খিয়া পাণ্ডুর জন্মিল কামক্ষুধা। মদনে অবশ রাজা হয়ে অচেতন। হইলেন বিস্মৃত সে মুনির বচন। নিবৃত হইতে নাহি পারিল রাজন। তবে মাদ্রীর অঙ্গ করেন পরশন। নিবৃত নিবৃত ডাকে মদ্রের নন্দিনী। অতি উচ্চ ঈশ্বরে করে হাহাকার ধ্বনি। হাত পা আছাড়ে মাদ্রী ছটফট করে। কটু ভাসে তবে মাদ্রী ভৎসে নৃপবরে। মৃগঋষি সাপ প্রভু নাহিক স্মরণ। ক্ষণেকে প্রমাদ হবে না জান কারণ। তথাপি মদন রসে হইয়া বিহবল। পাণ্ডু নাহি শুনিল মাদ্রীর যত বল। কালেতে যে করে তাহাকে খণ্ডিতে পারে। পরম পণ্ডিত বুদ্ধি কালেতে সংহারে। স্বরূপে জানহ তুমি এ সব বচন। জানিয়া শুনিয়া কেন করিলে এমন। বিহার করিতে রাজা মাদ্রীর সহিত। ঋষি সাপে মৃত্যু আসি হইল উপনীত। শরীর তত্ত্বজেন রাজা দেখিল সুন্দরী। ক্রন্দন করিছে মাদ্রী হাহাকার করি। পাণ্ডু না শুনিলা সতী মাদ্রীর বচন। কাশী কহে ব্রহ্মশাপ বড়ই ভীষণ। এখানে ভোজের কোন না উচাটিত মন। মাদ্রীর সহিত গেছে নাহিক রাজন। হইল অনেক বেলা গেল কোথাকারে। পুত্র সহ গেল কুন্তী দেখিতে রাজারে। কতদূর যাইতে শুনিল উচ্চধ্বনি। হাহাকার শব্দে কান্দে মন্দ্রের নন্দিনী। শব্দ অনুসারে যায় অতি শীঘ্র গতি। দেখিল কান্দিছে মাদ্রী কোলে নরপতি। বজ্রাঘাত মুণ্ডে যেন হইল আচম্বিতে। মূর্ছিতা হইয়া কুন্তী পড়িল ভূমিতে। শোভনে নিঃশ্বাস ছাড়ে উচাটন মন। কান্দিয়া মাদ্রীর প্রতি বলিছে বচন। কি কর্ম করিলা মদ্রকন্যে স্বামী বধি। এই হেতু তোমারে ভোগাব নিরবধি। কেন একা এলে তুমি রাজার সংহতি। কি হেতু নিবৃত না করিলে নরপতি। যদি এই বনে সঙ্গে আনিতে নন্দন। তবে কেন নৃপতির হইবে নিধন। হেন কর্ম জানি তুমি করিলা কেমনে। হারালে গুণের স্বামী মাতিয়া মদনে। মৃগ ঋষি সাপ তোর না ছিল স্মরণে। সকল তত্ত্বজিয়া বনে বঞ্চে কারণে। অনিমিষে থাকি আমি রাজার রক্ষণে। সঙ্গে আসিয়াছি তুমি জানি কেমনে। আপনা খাইয়া মোর হেন হইল গতি। হারাইব কেন স্বামী থাকিলে সংহতি। বড়ই পাপিষ্ঠা তুই পতি বিগাতিনী। তোর জন্য হইলাম আমি অনাথিনী। মাদ্রী বলে কুন্তী মোরে নিন্দ অকারণ। বার বার তারে দেবী করেছি বারণ। দৈবে যাহা করে তাহা খণ্ডে কুঞ্জন। না রাখি আমার বাক্য ঘটিল নিধন। কুন্তী বলে ভাবি কর্ম না যায় খণ্ডন। সম্প্রতি শুনহ তুমি আমার বচন। পঞ্চপুত্রে পালন করি ভালো মতে। সহমৃতা হইব আমি রাজার সহিতে। মাদ্রী বলে হেন তুমি না বল আমারে। তিলেক না জীব আমি না দেখি রাজারে। তোমার বিলম্বে এতক্ষণ আছে প্রাণ। এখনই শরীর তত্ত্বজি যাব প্রভু স্থান। আমা হেতু নৃপবর হারাইল জীবনে। সেই হেতু আমি যাইব সহ মরণে। তোমার নিকটে করি এক নিবেদন। বিদায় তোমার কাছে মাগি যে এখন। পুনঃ পুনঃ তোমারে যে করি পরিহার। যত্নেরে পালিবা দুটি কুমার আমার। ইহা বিনা আর কিছু না কহি তোমারে। বিভেদ না ভেব দুটি আমার কুমারে। পিতৃমাতৃ বিনা পুত্র সহজে অনাথ। তুমি সর্ববন্ধু জেন তুমি মাতা তাত। এতেক বলিয়া মাদ্রী নিঃশব্দ হইল। নিবিড় করিয়া সবে আলিঙ্গন দিল। আলিঙ্গন করি মাদ্রী তত্ত্বজিল পরাণ। শুনি সৎসিঙ্গ বাসী এল সেই স্থান। ঋষিগণ মিলিয়া করিল এ বিচার। পুত্র সহ ছিল পাণ্ডু আশ্রমে আমার। এখন শরীর ত্যাগ করিল রাজন। অনাথ হইল কুন্তী শিশু পঞ্চজন। রাজপুত্রগণে স্থিতি না শোভে কাননে। দেশেতে লইয়া রাখো পাণ্ডু পুত্রগণে। তবে সবাকার ধর্ম থাকে হেন বাসী। বিচার করিল এই সৎসিঙ্গ বাসী। মৃত সব কান্ধে করি লয় চর্গণ। পুত্র সহ কুন্তী লয়ে গেল ঋষিগণ। অল্প দিনে গেল কুন্তী হস্তিনা নগর। প্রবেশ করিল সবে নগর ভিতর। রাজ অন্তপুরেতে হইল সমাচার। কুন্তী সহ এল পঞ্চ পাণ্ডুর কুমার। ভীষ্ম সোমদত্ত আর বাহ্লিক বিদুর।
ধৃতরাষ্ট্র আদি যত বৈশে অন্তপুর, শতাবতী সহ বধূ গান্ধারী সুন্দরী, গৃহেতে বইসেন আর যত বৃদ্ধা নারী। ঋষিগণে প্রণমিয়া দিলেন আসন, কহিতে লাগিল বার্তা সব ঋষিগণ। সৎশৃঙ্গ পর্বতে ছিলেন পাণ্ডুরাজ, ব্রহ্মচর্য করিতেন ঋষির সমাজ। দেববরে পঞ্চপুত্র হইল তাহার, কালেতে তাহারে কালে করিল সংহার। মদ্রকন্যা অতিধন্যা ভুবনে মানিতা, হইলেন সহমৃতা পাণ্ডুর বনিতা। এই কুন্তি সহ দেখ পুত্র পঞ্চজন, পাণ্ডু মাদ্রি সব এনেছি করি বহন। যে মতো বিচার হয় করহ বিধান, এত বলি মুনিগণ করিল প্রস্থান। এত শুনি রোদন করেন সর্বজন, হাহাকার শব্দ মুখে কাতর বচন। কান্দে শতাবতী কান্দে অম্বিকা জননী, শ্রীভীষ্ম বিদুর কান্দে অন্ধ নৃপমণি। নগরের লোক করে বিলাপ ক্রন্দন, বালবৃদ্ধ তরুণী কান্দয়ে সর্বজন। ক্রন্দনের শব্দ উঠে গগন উপরে, মহাকোলাহল হইল হস্তিনা নগরে। তবে ধৃতরাষ্ট্র বলে বিদুরে ডাকিয়া, দুই সব দগ্ধ কর গঙ্গা তীরে লইয়া। রাজবিধান যেমন আছে পূর্বাপর, শুনিয়া বিদুর তবে হইল সত্তর। দুই সব কান্ধে করি লয়ে ক্ষত্রগণে, চতুর্দল বিভূষিত বিবিধ বিধানে। উপরে ধরিল ছত্র যে রাজনীত, শত শত চামর ধুলায় চারিভৃত। অগুরু চন্দনকাষ্ঠ আনিল বিস্তর, কলসি কলসি ঘৃত আনে ভারে ভার। মন্ত্রপরি দ্বিজগণ পাবক জ্বালিয়া, অগ্নিহোত্রে রাজার করিল দাহক্রিয়া। পঞ্চ ভাই দিলা পিণ্ড ক্ষত্রিয় বিধান, এও 10 দিনে করে শ্রাদ্ধ শান্তিদান। স্বর্ণদান ভূমিদান করে গোবিদান, কাঞ্চন রজত দান বিবিধ বিধান। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান।